যদি জানতে চাই জামালপুরের কি অবস্থা দেখছেন, এখানে পানিবন্দী কতগুলো গ্রাম, এখানে পানিবন্দী আছে মানুষ কিরকম আছেন, এখানে দুর্গত এলাকাগুলোতে ত্রাণ কতটা পাচ্ছেন তারা? টুম্পা, যত সময় যাচ্ছে জামালপুরের বন্যা পরিস্থিতি ধীরে ধীরে অবনতি হচ্ছে, কারণ যমুনা এবং ব্রহ্মপুত্রের পানি কিন্তু এখনো বাড়ছে। এই মুহূর্তে যমুনার বাহাদুরাবাদ পয়েন্টে বিপদসীমার 56 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, এবং যার ফলে কিন্তু ইসলামপুর, দেওয়ানগঞ্জ, মাদারগঞ্জ, বকশীগঞ্জের অন্তত 35টি ইউনিয়নের 50,000-এর বেশি মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে। এবং আমি এই মুহূর্তে রয়েছি ইসলামপুরের চিনাডুলি এলাকায় রয়েছি। এই এলাকাটিতে গতকাল বিকালে 400 পরিবারের মাঝে ত্রাণ বিতরণ করা হয়েছিল। আমি সকাল থেকে চিনাডুলির যে বিভিন্ন গ্রাম রয়েছে, বাবনা, পূর্ব বাবনা সহ বেশ কিছু গ্রামে ঘুরে দেখেছি। অনেকেই অভিযোগ করছেন যে তাদের কাছে এখনো ত্রাণ সহায়তা এসে পৌঁছায়নি। যদিও প্রশাসনের পক্ষ থেকে জেলার 7টি উপজেলার জন্য 350 মেট্রিক টন চাল এখন পর্যন্ত বরাদ্দ দেওয়া হয়েছে, এবং সেই সাথে নগদ 7 লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, এবং এর পাশাপাশি কিন্তু 4000 প্যাকেট শুকনো খাবারের বরাদ্দ দেওয়া হয়েছে। তারপরেও কিন্তু এখন পর্যন্ত সব এলাকায় ত্রাণ বিতরণ কার্যক্রম সেটি কিন্তু শুরু করা যায়নি। আর এদিকে এই 4 দিন ধরে যমুনার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়, কিন্তু মানুষ অত্যন্ত দুর্বিষহ জীবনযাপন করছে, কারণ তাদের এই মুহূর্তে কোনো ধরনের কাজ নেই। তাদের যে পাট সহ অন্যান্য ফসল রয়েছিল তা কিন্তু পানির নিচে তলিয়ে রয়েছে, এবং তার সাথে গোখাদ্যের সংকট তীব্র আকার ধারণ করেছে। সবকিছু মিলিয়ে যত সময় যাচ্ছে তত কিন্তু মানুষের দুর্ভোগ বাড়ছে। আর আগামী 24 ঘন্টা কিন্তু পানি বাড়ার সম্ভাবনা রয়েছে, এমনটি পানি উন্নয়ন বোর্ডের যারা রয়েছেন তারা জানিয়েছেন। টুম্পা, ধন্যবাদ আপনাকে।